নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। এটিকে বলে মরুভূমির জাহাজ। খুব সুন্দর একটি প্রাণী। এই প্রাণীটি যারা দেখেছো অরিজিনালে সামনাসামনি লাইভ, তারা বুঝবে প্রাণীটি কতটা সুন্দর। এবং এই প্রাণীটির পিঠে করে ভ্রমণ করার একটি মজাই আলাদা। তো যাই হোক বন্ধুরা, আমার এই শর্ট ভিডিওতে আমি এরকমই ভিডিও আনি তোমাদের জন্য। তোমরা সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবে, তোমাদের কাছে এটি আমি আশা রাখি।